সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকে আবার নতুন একটা কাজ নিয়ে এসেছি। যদিও সেটা স্যামসং BL120, সেটা হেডফোনের চিহ্ন উঠে রয়েছে। এখন আমরা এই হেডফোনের চিহ্নটা কীভাবে সমস্যার সমাধান করতে, এই জিনিসটি আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। সমাধান বাংলা চ্যানেলটা যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা নেবারই কাজটা মনোযোগ সহকারে দেখা যাক। বন্ধুরা ফিরে আসলাম ইন্টুর পরে। আমরা সর্বপ্রথম সেটটাকে সুন্দর করে নাটগুলা খুলবো। এই সেটটা কেনার পরে এখনো খোলা হয় নাই, তার প্রমাণ এখানে আছে। কিন্তু আমরা এই জিনিসটা কিভাবে সমস্যার সমাধান করতে মনোযোগ সহকারে দেখতে থাকি। সেটা মূলত পানির থেকে এই সমস্যাটা হয়েছে। আমরা প্রথমে সুন্দর করে সিম মেমোরি এগুলো খুলে নেব। যদি মেমোরি ছিল না, দুইটা সিম ছিল, খুলে নিয়েছি এবং নাটগুলো সুন্দর করে খুলে নিতে হবে যেন একটা নাটও কোনোরকম না হারাই যায়। সারা বিশ্বের মানুষ ওইগুলো দিয়ে স্থায়ী কাম নয়। স্থায়ী কাম হলো খুইলে কাজ করতে হবে। এগুলো ভুয়োবাজি কাম। আর এই যে যেটা কইরে দেবো এটা আর সহজ আসবে না। বন্ধুরা আমি অলরেডি সামনের সাইড খুলে ফেলাইছি। এখন মাদারবোর্ডটাকে আলাদা করতে হবে, ডিসপ্লেটা সাবধানের সহিত জাগাইতে হবে। আপনারা দেখেন পানির এখানে পর্যন্ত দাগ রয়েছে। এখন এটাকে আমরা কয়েকটা সেকশনে আলাদা করতে পারি। সেটা হলো সর্বপ্রথম আমাদের অস করতে হবে, না হইলে লাইনের ব্যাটারি গ্রাউন্ড থেকে তার টাইনে কাজ করতে হবে। সেক্ষেত্রে না হইলে এই জায়গা যে হেডফোনের গাঁটটা আছে, গাঁটটা উঠাই দিয়ে ফালাই দিয়ে তারপর 5টা কানেকশন থেকে তার টাইনে দিয়ে পজিটিভ নেগেটিভ একটা লাইন টাইনে দিতে হবে। আমরা আস্তে আস্তে প্রত্যেকটা সেকশনে কাজ স্টেপ বাই স্টেপ দেখতে থাকি এবং সুন্দর করে ডিসপ্লেটা আগলা করার চেষ্টা করি। আমাদের ডিসপ্লেটা অলরেডি আগলা হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা স্টিকার আছে, স্টিকারটা আমাদের দরকার নেই, আমরা উঠে গেলাম আস্তে আস্তে। স্টিকারের নিচে একটা নাট আছে, যদিও নাটটা খুলে নিতে হবে। বন্ধুরা যদিও কারেন্টটা চলে গেছে, আমাদের এসব কাজ করতে কারেন্ট অবশ্য দরকার। সেক্ষেত্রে এখন যেহেতু নাই কারেন্ট, আমরা কারেন্ট ছাড়াই করার চেষ্টা করি। স্টেপ প্রত্যেকটা সেকশনে স্টেপ বাই স্টেপ কাজ করব। কোন স্টেপে কাজ হবে বলা যাবে না, তবে অধিকাংশ কাজ প্রথম স্টেপে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আমি স্পিকার, ক্যামেরা, লাইট সেকশন এগুলা পুরোটা আগলা করে মাদারবোর্ডটাকে আলাদা করে নিলাম। এখন বডিটাকে আলাদা থইলাম এবং আমরা অকটেন দ্বারা ব্রাশ দিয়ে ওয়াশ করব।
এখানে যথেষ্ট পরিমাণে পানির দাগ আছে। আমরা এই যে গাছে পানির জন্য কালার অন্যরকমের হয়ে গেছিল, এখানে কিবোর্ডটা উঠাইয়া এরপরে আমরা সুন্দর করে ওয়াশ করবো। সেক্ষেত্রে আমাদের কাজটা ক্লিয়ার হবে এবং সুন্দর হবে, সামনে আর এই ধরনের বিপদের মুখে হইতে হবে না। এখন যদি কারেন্টটা থাকতো সেক্ষেত্রে আমরা হট গান দ্বারা হিট দিয়ে জিনিসটাকে ক্লিন করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় নিতে হবে। তারপরও আমরা একবার চেক করে দেখবো মেশিন দিয়ে আমাদের কাজটা কি ইনশাল্লাহ সাকসেস হয়েছে কিনা। যদি সাকসেস হয় সেক্ষেত্রে আমাদের স্পিকার বাজবে, আর যদি সাকসেস না হয় সেটাও আমরা চিহ্ন দেখতে পারবো। কারেন্ট নাই সেক্ষেত্রে আমাদের ব্যাটারির দ্বারাই চালু করতে হবে। কারেন্ট থাকলে পাওয়ার সাপ্লাই দিয়ে চালু করে দেখতে পারতাম জিনিসটা, ব্যাটারি দিয়েও চালু করে আমরা জিনিসটা দেখতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের সেটটি চালু হইতেছে। আমাদের চিহ্নটা নাই, কিন্তু আমাদের সাউন্ড না আসার কারণ যারা যেসব টেকনিশিয়ান ভাইরা কাজ করতেছেন তারা অবশ্যই এ ব্যাপারে জানেন। সাউন্ড না হওয়ার কারণ রিংটোনের সাউন্ড অফ করা আছে। আমি এখন এইটাও আপনাদেরকে ক্লিয়ার করে আর একবার দেখানোর চেষ্টা করতেছি। মনোযোগ সহকারে দেখুন যে আমার কাজটা অল্প সময়ের ভিতরে হয়ে গেছে এবং আমি ক্লিয়ার পরিপূর্ণভাবে সাউন্ডটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। আমাদের সেটটাকে আবার অফ করে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আমাদের কাজটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে দেখছেন যে সাউন্ড হয়েছে। সাইলেন্ট করা ছিল যার কারণে আমরা সাইলেন্টটাকে আবার দেখছি এবং আপনাদেরকে তৃতীয়বার দেখানোর চেষ্টা করতেছি সাউন্ডটা আসছে কি আসছে না। প্রত্যেকটা সেকশনের কাজ এইভাবে ইনশাআল্লাহ আমার চ্যানেল থেকে পাবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।